আরে কি কষ্ট করে আপু এখানে ভিজিট করতে আসলো। আমরা অলরেডি দুটো ঝর্ণার সম্মুখীন হয়েছি। চাষ করেন বর্ষার কারণে এখানে পরিস্থিতি এত ভয়ানক। তবে মানে হচ্ছে এনজয় পুরো হাই লেভেলের। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ইজমি এজেট আরাফাত, ওয়েলকাম টু অ্যানাদার ব্লগ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমিরেশ্বরে নাপিত্তাছড়া ঝর্ণায়। সো ওই নাপিত্তাছড়া ঝর্ণার ট্রেকিং পথটা খুবই রিস্কি। নাপিত্তাছড়া ঝর্ণায় জিরিপথগুলোতে যে কোনো মুহূর্তে পাহাড়ি ঢল হতে পারে। এটা আসলে মারাত্মক একটা ট্যুর হতে যাচ্ছে। সো আপনারা দেখতে থাকুন, লেটস গো। সো গাইস, আমরা এখন সীতাকুণ্ডু বাজারে। এখান থেকে আমরা নাপিত্তাছড়া ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিব। কি আরে কয়বার আসতে দিনে? হ্যাঁ শীতল বাইরে কি লাগতো ছাড়ে সাড়ে কানে। হ্যাঁ देखा आपने लापरवाही का नतीजा है। তুই যা আর ঘুরে ইয়স মানে আমিরেশ্বর আইবের কথা কই তুই সীতাকুণ্ডু গেলে নামাই সারারে কি ডিরেকশন দিয়স নাইমা কি বলে যে নাইমা বলে টেম্পু করে আসবে কি নাইমা টেম্পু করে আসবে নামি রে তুই নামের কথা না নামের হ্যাঁ I need to know in the video I'm not worried about that incident dragon. Wait a minute. Who are you? ওডো তোর তো পুরো ট্রাভেলার লার কাহিনী কি মনে হচ্ছে বিদেশে তুই আসছস তুই। আরে সাল ফরেনার না ফরেন স্টার কোন না। তো গাইস, আমরা এখন নাপিত্তাছড়া ঝর্ণার লাইনে আছি। ও প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, বৃষ্টির জন্য রাস্তাঘাট নেচারটা অনেক সুন্দর। এই হাইওয়ে, এটা তো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, সেই একটা পরিবেশ। এলাকার লোকজন যারা আছেন ওনারা আমাদের না করতেছে, যেহেতু বৃষ্টি হয়েছে পাহাড়ে ঢল নামতে পারে, ওই জন্য আমাদেরকে যাইতে না করতেছে। তাও আমরা যাবো জাস্ট ওইখানকার রূপটা দেখার জন্য। বর্ষাকালে সৌন্দর্য হচ্ছে ঝর্ণা। তো আমরা মূল ট্রেকিং এখন শুরু করলাম। এখান থেকে প্রায় 1 ঘন্টা হাঁটতে হবে। হেঁটে আমরা মূল ঝর্ণায় যাবো। তবে ওইখানে রিস্ক হচ্ছে, আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে পাহাড়ি ঢল নামতে পারে, এটা একটু রিস্কের বিষয়। সো তাও আমরা ভয় না পেয়ে আমাদের গন্তব্যে আগাচ্ছি। এই হইল অবস্থা বন্ধু। ঝর্ণা তোমার পরিবেশ সাইমন তো সাঁতাল হয়েছি একবারে। ও মাই গড, খুবই রিস্কি একটা পথ। বাহ, জোস ওয়েদার। গ্রাম ছাড়া এই রাঙা পাটির পথ। এই হইল অবস্থা, প্রচুর বৃষ্টি বাহিরে। সবাই একটা লোকাল রেস্টুরেন্টে ঢুকলাম। রেস্টুরেন্ট বলতে এগুলো মূলত বাড়ি, তো বাড়ির মধ্যেই পর্যটকদের জন্য একটা ভ্রাম্যমান হোটেল বলতে পারেন এগুলা। বাইরে প্রচুর বৃষ্টি। 1 hour later. এই হইল অবস্থা আমাদের ফয়সাল ভাইয়ে। জোস জোস ওয়েদার, টিপ টিপ বৃষ্টি হচ্ছে। আশেপাশে সবগুলো রাখাল, এক একটা রাখাল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে অনেকদিন পর খালি পায়ে কাদায় হাঁটতেছি, যে আসলে এটা ভালো লাগতেছে। 1 মিনিট করবো জানে কল আপডেট আর দিবেন শরৎ বড় ইউজ। ও এটারে আমাদের বাংলা ভাষায় বলে ছড়া। 2টা কাল ইতিমধ্যে আমরা পাড়ি দিয়ে ফেলতেছি। আমার তুমি আসো আছি মানে আমি ফুলে আছি, জোসের উপর আছি। ও পানি রাখবি এখানে আসার পর একটা বিষয় আমার খুব খারাপ লাগলো। ঝর্ণা হচ্ছে মূলত প্রকৃতির দান বা আল্লাহর দান। বাট এই ঝর্ণায় যাওয়ার সময় নাকি প্রবেশ টিকিট রয়েছে, বাট এটা কি রাষ্ট্রীয়ভাবে বা সরকারিভাবে ইজাদার নিয়ে নেওয়া হচ্ছে কিনা আমি জানি না। যদি ইজাদার দিয়ে নেওয়া হয় তাহলে এটার নৈতিকতা আছে। এই হইল অবস্থা। এ পর্যন্ত 4-5টা খাল এরকম পাড়ি দিয়ে আসছি, এখনো পাড়ি দিচ্ছি। পাহাড়ি পানি নামতেছে হয়তো, এগুলো মূলত ঝর্ণার পানি হয়তো বা।
আমরা কয়েকটা খাল পাড়ি দিয়ে আসছি, এরপরে সামনে আরো একটা পড়তেছে এমন। এগুলোর পানি প্রায় কোমরের নিচ পর্যন্ত। বর্ষায় মানে রিস্ক মনে হলো, এটা কিন্তু অসাধারণ একটা মোমেন্ট। এরকম একটা পরিস্থিতি আমরা ট্রেকিং করতেছি, জোস। এই হচ্ছে সাইমন পয়তাল, এটা মনে হচ্ছে অনেক মোড় হবে, সবাই প্রিপারেশন নিচ্ছে মোবাইলগুলা ব্যাগে নেওয়ার জন্য। জোস, ওকে পাড়ি দিয়ে দেখা হবে আবার। অবস্থা খুবই বাজে, ভালো লাগতেছে এরকম একটা জায়গায় যে ট্রেকিং করা যাবে কল্পনা করি নেই। আর তার চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে যে বৃষ্টি না থাকলে আমরা মনে হয় এরকম একটা এক্সপিরিয়েন্স কখনো পাইতাম না। এখানকার পাথরগুলো খুবই ধারালো, তো সাবধানে যেতে হবে আমাদের। খুবই রিস্কি একটা জায়গা। ছাতা বান্ধিরা এই অবস্থা, এই হচ্ছে আমাদের অবস্থা। এই পানি এই হইল অবস্থা। আমাদের কাঙ্ক্ষিত সেই গন্তব্যস্থল। আমাদের খুব বড় ট্রেকিং এর পর আমরা এই প্রথম ঝর্ণাটা পেলাম। বিশ্বাস করেন বর্ষার কারণে এখানে পরিস্থিতি এত ভয়ানক, মা কি বলতাম, খুবই রিস্কি। আমাদের প্রথম ঝর্ণা আমরা চলে আসছি, এরপর আরো মেবি 4টা ঝর্ণাতে আমরা একটু পর্যন্ত যাইতে পারি কিনা আল্লাহ জানে, তবে আমরা ট্রাই করবো সর্বোচ্চ দেওয়ার আজকে। टूटी बाजू बंदड़ी लूं लट उलझी जाए, टूटी बाजू बंदड़ी लूं लट उलझी। আপনারা যদি ঝর্ণার আসল রূপ দেখতে চান তাহলে এরকম পুরো বর্ষায় আসতে হবে, প্রচুর বৃষ্টি। এখানকার ওয়েদারটা আসলে মোবাইলে বোঝা যাচ্ছে, আর জোস একটা ওয়েদার, সবাই পিনিক খাচ্ছে একটা। কত জোরে বললো এখান থেকে, বিশ্বাস করেন একটা মানুষ যদি পরে এখানে বাঁচার কোনো অপশন নাই। ওই দূরে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, ভিতরে অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, ওইটার পানি এতক্ষণ কম ছিল, বাট এখন এটার মারাত্মক রূপ দেখা যাচ্ছে। পয়জন আপনাদের কাছে যাবো, আপনি যে নাও চতুর্থ আপনারা আসলে কোনোদিনও বুঝতে পারবেন না, যে বলতে পারে না পানি যে শিষ্ট পানি পড়া দৃশ্য এগুলো দেখলে আপনাদের পরে একবার চিন্তায় যাবে যে। আমরা অলরেডি 2টা ঝর্ণার সম্মুখীন হয়েছি। দেন আমরা এই পাহাড়ে এই জিরিপথটা দিয়ে আমরা 3য় ঝর্ণার উদ্দেশ্যে রওনা দেব। রাস্তাটা খুবই রিস্কি। এখানে বাসের মূল উপযোগিতা আমরা এখানে বুঝতে পারছি, বাস কেন নিয়ে আসতে হবে। অবশ্যই বাস নিয়ে আসতে হবে, কারণ এই পথে খালি হাতে যাওয়া অসম্ভব। খুবই পিচ্ছিল পাহাড়টা। আমরা এই বর্ষার মধ্যে এরকম একটা খাড়া পাহাড় যাচ্ছে, খাড়া পাহাড় দিয়ে উপরে উঠতেছি। বিশ্বাস করেন পাশে একটা বড় ঝর্ণা, ওইটাতে রেড জোন অ্যালার্ট করা আছে, ওইখানে যাওয়া কোনোভাবে সম্ভব না, খুবই রিস্কি। এবং ওই ঝর্ণাটার রূপ বিশ্বাস করেন নিজ চোখে যদি না দেখেন কখনোই কল্পনা করবেন এটা এত সুন্দর একটা যে ঝর্ণার আসলে রূপ থাকে। এই পুরো একটা খাড়া চিড়ে আমরা প্রায় সমুদ্র পৃষ্ঠ থেকে কবে তো 500 ফিট উপরে থাকবো এখন। বিশ্বাস করেন ভাই এখানে একটা ঝর্ণা আছে এদিক দিয়ে, ওইটা দেখা যাচ্ছে না, খুবই রিস্কি। এটা সেকেন্ড ঝর্ণা যেটা বলি আমরা বলছিলাম, ওইটা কখনোই দেখা যাচ্ছে না, বলতে এটা এত রিস্কি। আমাদের প্রথম ঝর্ণা হচ্ছে ওইদিকে, দেন আমাদের সাথে আরেকজন ভাই এবং ভাবি জয়েন দিল। আমরা মূলত ভয় পাচ্ছি ভাবি নিয়ে, এখানে যে একটা দুর্গম এলাকা, এখানে যদি ওনার কিছু হয়ে যায় আমরা আসলে বিপদে পড়ে যাবো। বাট বিশ্বাস করেন যদি এখান থেকে সুস্থভাবে ফিরতে পারে তাহলে যে কোনো মানুষের আজকের এই ভ্রমণটা হবে সবচেয়ে সেরা একটা ভ্রমণ।
এই এক একজনের অবস্থা এক এক ধরনের হয়ে গেল আর কি। কি অবস্থা ভাইয়া? ভাই যেই পাহাড়টা উঠছি এত খারাপ ছিল, আর বৃষ্টির কারণে পিচ্ছিল হয়ে আছে এটা পুরো। তবে কেমন? মারাত্মক। তবে মানে হচ্ছে এই পুরো হাই লেভেলে। আমরা খুবই ক্লান্ত, এখন প্রায় 2:30 বাজতেছে। আমরা সেই 1টা থেকে রওনা দিছি, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে গেছে, কারণ হচ্ছে বৃষ্টির কারণে রাস্তাগুলো পিচ্ছিল, খুবই রিস্কি একটা এলাকা। তবে যতই কষ্ট করে আসেন এখানের পরিবেশটা যদি দেখেন আসলে আপনাদের সব কষ্ট একদম মিটে যাবে গা। খুবই ঠান্ডা লাগতেছে বৃষ্টির কারণে, তবে এই রংসাটা অনেক কাজে দিয়েছে আমাদের, শরীরটা একটু তত্তাজা বানাইছে, একটু হট বানিয়ে দিল। বিশ্বাস করেন আমরা যে মাত্র 2nd ঝর্ণা পাড়ি দিলাম, উঠলাম, এখান থেকে নাকি পরের 3rd এবং 4th যে ঝর্ণাগুলো আছে এগুলো নাকি আরও বেশি ভয়ানক এবং মারাত্মক, দেখতে নাকি খুবই জোস। সো আমরা এখানে 5-10 মিনিট রেস্ট নিয়ে আমরা এখানে চলে যাবো।